আসসালামু আলাইকুম জাহাঙ্গীর সাহেব, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি গাড়ি দেখাচ্ছেন? আজকে কেয়ার 42 দেখাবো। আচ্ছা, আজকে কয়টা গাড়ি দেখাবেন? আজকে দুইটা কেয়ার 42 আছে, ওইটা দেখাবো, আর একটা এক্সনোয়া আছে, এটা দেখাবো। আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? এটা কেয়ার 42 দেখাই। আচ্ছা, কত মডেল এটা? এটা 2003 এর মডেল। আচ্ছা, 2007 এর রেজিস্ট্রেশন। এটা স্ট্যান্ডার্ড রূপ গাড়ি। আচ্ছা, 5 ডোর। 5 ডোর। হ্যাঁ, গাড়িটা সাদা কালার, আর গাড়িটা একদম এসি, ইঞ্জিন পারফেক্ট আছে। আচ্ছা, কোনো সমস্যা নাই, এখানে কোনো মাইন নাই, কোনো ফুল গাড়িটাতেই কোনো মাইন নাই। কিন্তু গাড়িটা ডিএক্স এটা ডোর গ্লাসগুলি ম্যানুয়াল। আচ্ছা, 5 ডোরের গাড়ি। 5 ডোরের গাড়ি, জি। এই যে দেখেন, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, একদম স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, একদম পারফেক্ট একটা গাড়ি। ডুয়েল এসি, খোলা কাটা এক্সচেঞ্জ না, কোনো খোলা কাটা নাই, সিএনজি করা আছে। কালার তো অরিজিনাল? হ্যাঁ, না, কালারটা টাচ আপ করা হয়েছে। হ্যাঁ, কিন্তু উপর এই যে সম্পূর্ণ ফ্রেশ আছে। এই গাড়িটাতে টাচ আপ করা হইলেই যে গাড়ি খারাপ তাই বলে টাচ আপ করছে তা না। গাড়িটা অরিজিনালি আছে, সামান্য অ্যাসর ছিল, এইটা টাচ আপ করা হয়েছে। এই যে জুড়িগুলি সম্পূর্ণ অরিজিনাল, এই যে সিএনজি করা আছে। আর এই যে কোনাগুলি দেখেন, প্রত্যেকটা জাপানি গাড়ি, কেয়ার 42 নোয়া। এটা খুবই সুন্দর একটা গাড়ি। আচ্ছা, কত লিটার সিএনজি আছে এটা? এটা 90 লিটার সিএনজি। 90 লিটার সিএনজি, জি, 90 লিটার সিএনজি। স্পয়লার পাচ্ছে? হ্যাঁ, স্পয়লার আছে। গ্লাসগুলো অরিজিনাল দেখেন। হ্যাঁ, অরিজিনাল। এটা ব্যাক ক্যামেরাটা নাই, আপনার টিভি আছে, ব্যাক ক্যামেরাটা লাগা নিতে হবে। আচ্ছা, হ্যাঁ, 5 ডোরের গাড়ি। 5 ডোরের গাড়ি। হ্যাঁ, কোনো খোলা কাটা নাই, কোনো খোলা কাটা না, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই, সম্পূর্ণ ফ্রেশ, একদম পারফেক্ট, এসিও পারফেক্ট। এবং আমি যদি একটু দেখাই, ইঞ্জিন সাইডটাও দেখাই দিই। আচ্ছা, আমরা ইঞ্জিন সাইডটা একটু আপনাদের দেখাবো। আর প্রত্যেকটা রেইন শেড অরিজিনাল পাচ্ছেন। এই পাশ থেকে দেখাই দিই আপনাদের। এটা 5 ডোরের গাড়ি, দেখতে পাচ্ছেন, ডুয়েল এসি। দেখেন, একটু সামনে ইঞ্জিনটা দেখাই আপনাদের। ইঞ্জিনের অবস্থাটা সামনে পিছে স্টিল বাম্পার লাগানো আছে। আচ্ছা, গাড়িটা এই যে দেখেন, ইঞ্জিন ইএফআই, এটা 7K ইঞ্জিন। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, চেসিস নাম্বার একদম পারফেক্ট। এই গাড়িটার মধ্যে কোনো কোনো মায়ের খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ। সম্পূর্ণ ফুল ফ্রেশ। হ্যাঁ, সম্পূর্ণ ফুল ফ্রেশ। হেডলাইট ব্যাকলাইট গাড়ির সাথে যেটা আছে ওইটাই আছে, চেঞ্জ করা হয় নাই। কত মডেল এটা? এটা হলো 2003 এর মডেল, 2007 এর রেজিস্ট্রেশন, কেয়ার 42 নোয়া, স্ট্যান্ডার্ড রূপের 5 ডোরের নোয়া। আচ্ছা, আর এটার কাগজ আপ টু ডেট। হ্যাঁ, পেপারস আপ টু ডেট পাবেন, ফিটনেস টেক্সট টোকেন সম্পূর্ণই আপ টু ডেট। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে? এটার প্রাইস রাখছি আমি 9 লক্ষ টাকা। আস্কিং প্রাইস? আস্কিং প্রাইস। আসলে কথা বলা যাবে? হ্যাঁ, আসলে কথা বলা যাবে। আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি। আরেকটা আমি কেয়ার 42 দেখাবো। এই পাশে এটাও স্ট্যান্ডার্ড রূপের গাড়ি। এটা 4 ডোরের গাড়ি। 4 ডোরের গাড়ি। এই গাড়িটা ভাই একদম সম্পূর্ণ জাপান থেকে যেভাবে আছে গাড়িটা ঠিক ওইভাবেই আছে। আচ্ছা, এটার ভিতরে না দেখাইলেই না, ভিতরে আমি দেখাবো। গাড়িটা ডিজেল গাড়ি। হ্যাঁ, ডিজেল গাড়ি। এই গাড়িটা একদম ফুল ফ্রেশ, 4 ডোরের গাড়ি, ডিজেল গাড়ি, একদম ফ্রেশ। আপনি একটু দেখাই দেন যে গাড়িটার সিলিংটা একদম জাপান থেকে যেরকম আসছে ঠিক ওরকমই আছে। সেন্ট্রাল এসি? হ্যাঁ, না, এটা সেন্ট্রাল এসি না, এটা সিঙ্গেল এসি। হ্যাঁ, কেয়ার 42 বেশিরভাগই সিঙ্গেল এসি, দুই একটা আছে ডুয়েল এসি। যেমন কিছুক্ষণ আগে যেটা দেখাইলাম 2003 এর মডেল, ওইটা ডুয়েল এসি। আর এটা ডিজেল গাড়ি, এটা ডিজেলে চালিত। এই গাড়িটা সম্পূর্ণ পারফেক্ট, এক সুতা পরিমাণ কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, কোনো মাইক নাই, কোনো এচন নাই। এই গাড়িটা স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এটা এত স্মুথ একটা গাড়ি। আর সবচেয়ে বড় হলো এই গাড়িটার এসিটা 100% কুল। 100% কুল। লাইটার্স গাড়ি, 100% কুল। দেখেন, 13 সিরিয়ালের গাড়ি। এই যে আপনার নাম্বার প্লেটটা এখনো কত সুন্দর চকচক করে। কোনো জায়গায় যে এটার মাইন নাই, এটার প্রমাণ করে এই জিনিসটাই। অকটেন ড্রাইভ না, কোনো জায়গায় কোনো রকম কোনো মাইন নাই, প্রত্যেকটা সুইচে কাজ করে। টিভি ব্যাক ক্যামেরা আছে। হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা আছে এবং রানিং, এসিটা রানিং, প্রত্যেকটা সুইচ রানিং, আপ টু ডেট। গাড়িটা কোনো সাসপেনশন থেকে শুরু করে গাড়িটার ভিতরে কোনো কাজ নেই। আচ্ছা, অকটেন ড্রাইভ না, এটা না, এটা ডিজেল চালিত। আচ্ছা, এটা ডিজেলে ব্যবহার করা হচ্ছে এবং ডিজেল ইঞ্জিন। এই গাড়িটা আপনার পেপারস ফেল আছে,
এটাও কিন্তু 2004-এর মডেল গাড়িটা, আর 2009 রেজিস্ট্রেশন। এই গাড়িটার পেপারস আপ টু ফেল আছে, আপ টু ডেট নাই। তো আমি এই কাগজটা ফেল অবস্থায় এটা বিক্রি করব। এটা ফেল অবস্থায় আমি এটার দাম রাখছি 6,50,000। 6,50,000 পেপারস ফেল অবস্থায়। আর যেটা কি আপডেট, আর যদি কেউ আপডেট করতে চায়, বলে যে আমার পেপারস আপডেট করে দেন, তাহলে আপডেট করতে যেই টাকাটা লাগবে, গভর্নমেন্ট যে টাকাটা নেবে সেটা দিলে আমি আপডেট করে দেবো। এটা প্রাইস হচ্ছে পেপার স্পেল যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে 6 লাখ, 6,50,000। 6,50,000 আস্কিং প্রাইস। আজকে আসলে আমার সাথে বসলে আমি গাড়ি দেখবো, গাড়িটা ভাই সেরকম একটা স্মুথ গাড়ি। আচ্ছা, তারপর একটা এক্সনোয়া দেখাচ্ছি। এটা কত মডেল এক্সনোয়া? এটা 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটা এক্সনোয়া। আচ্ছা, এই গাড়িটা ফুল ফ্রেশ, আমি টাচ আপ করেছি। আচ্ছা, হ্যাঁ, ফুল ফ্রেশ গাড়ি। এটা ভিতরে না দেখলে না, এটা সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। এসি টাচ এবং এসি, ইঞ্জিন, ব্যাক ক্যামেরা, টিভি সম্পূর্ণ রানিং ফ্রেশ অবস্থায় আছে। এসিও ফ্রেশ অবস্থায় আছে। আর এটাতে সিট কভার লাগানো আছে একদম। দেখেন সিলিংটা কত সুন্দর, মানে অরিজিনাল অবস্থায় আছে। অরিজিনাল অবস্থা, হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে। সিএনজি করা, সিএনজি করা। হ্যাঁ, সিএনজি করা। এই গাড়িটা আপনার সম্পূর্ণ ফ্রেশ। এই যে দেখেন, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ, এবং এটা দেখলেই বলা যাবে এটা 100 লিটার সিএনজি। 100 লিটার সিএনজি। এবং সামনে পিছের যে লাইটগুলি আছে অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, আপনার হ্যাঁ অ্যালয় আছে। এবং এই যে দেখেন 2002 মডেলের গাড়িতে এখন পর্যন্ত জুরিটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই জুরিটা থাকবে না। হ্যাঁ, যার ধরুন এটা এখনো আছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই পাশে তো যে দেখে, জি দেখেন একদম ফ্রেশ, কোনো মানে কাজ নাই গাড়িটা, কোনো কাজ নেই। সেন্ট্রাল এসি। জি, এটা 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 এই গাড়িটার এসিটাও রানিং। 100% কুল। এই যে সেন্ট্রাল এসিটা সম্পূর্ণ ঠান্ডা হয়। আর এই যে ভিতরে দেখেন প্রত্যেকটা সুইচে কাজ করে, এই যে সুইচগুলিতে কাজ করে প্রত্যেকটা। এসি থেকে শুরু করে একদম পারফেক্ট। গাড়ির 7-এর ইঞ্জিন, কোনো সমস্যা নাই। আপনার তেল গ্যাস সম্পূর্ণ ওকে আছে। আচ্ছা, হ্যাঁ, পেপারস আপ টু ডেট আছে। চাকাগুলো একদম ফ্রেশ। হ্যাঁ, একদম ফ্রেশ। আচ্ছা, খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সিলভার কালার, এক্সনোয়া। আচ্ছা, হ্যাঁ, সিএনজি অকটেন দুইটাই আছে এবং দুইটাই রানিং। খুব ভালো কাজ করে, এসিতেও ভালো কাজ করে। আর গাড়িতে কোনো কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা তো নাই। আচ্ছা, এটার দাম কত? এটার পেপারস আপ টু ডেট। এই গাড়িটার দাম রাখছি আমি 10,50,000 টাকা। 10,50,000। 10,50,000 টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস। আসলে কথা বলতে পারবেন? হ্যাঁ, আসলে কথা বলতে পারবো। আপনার অ্যাড্রেসটা বলে দেন। আমার অ্যাড্রেস, আমার এই শোরুমটা একটু ভিতরে পড়ছে, মিরপুর 1 নম্বর, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিটে, প্রথম কলোনি। হ্যাঁ, এটা প্রথম কলোনি, 297 হোল্ডিং নাম্বার, প্রথম কলোনি। আর অবশ্যই স্ক্রিনে তো নাম্বার থাকবে, কন্টাক্ট করে চলে আসবে। হ্যাঁ, স্ক্রিনে আমার যে নাম্বারটা আছে ওই নাম্বারটায় কন্টাক্ট করলে অবশ্যই পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।